আজ তৈরি করে দেখাবো দারুণ মজার চিকেন পপকর্ন। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি সোমু। কথা না বাড়িয়ে চলুন চিকেন পপকর্ন তৈরির রেসিপিটি দেখে নেই। এইখানে আমি 1 কাপের মতন বোনলেস চিকেন নিয়েছি, আর চিকেনগুলোকে আমি ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1/2 চা চামচের মতন লবণ, আর এবার দিয়ে দিচ্ছি আদা রসুন এবং সামান্য জিরা দিয়ে বাটা। আমি এই আদা রসুন জিরা বাটার পেস্ট ব্যবহার করছি 2 চা চামচ। আপনারা চাইলে কিন্তু এখানে আদা রসুনের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এইবারে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন গোলমরিচের গুঁড়া। এবার দিচ্ছি 1/2 চা চামচ লাল মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস। আমি এখানে 1 ফালি লেবুর রস চিপে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে 1 চা চামচ ভিনেগারও ইউজ করতে পারেন। এইবার আমি একটি ডিমকে ফেটিয়ে মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। এইবারে আমি সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিব। এইবার একটি পাত্রে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ময়দা, আর 2 টেবিল চামচ বেসন এবং 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কিন্তু পুরা কাজটি বেসন দিয়ে করতে পারেন। এইবারে দিয়ে দিচ্ছি 1 চা চামচ থেকে সামান্য একটু কম লাল মরিচের গুঁড়া এবং 1/2 চা চামচের থেকে কম একটু লবণ। আবারও আমি সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। এইবারে আমি মাংসের টুকরোগুলোকে একে একে শুকনো উপকরণের মধ্যে দিব এবং খুব ভালো করে মাখিয়ে নেব মাংসের সাথে শুকনো উপকরণগুলোকে। দেখুন আমি কিভাবে মাখাচ্ছি, যেমনটা আমরা ফ্রাইড চিকেন করার সময় মাখি, ঠিক ওই একইভাবে আমরা এগুলোকেও মাখিয়ে নিব। আমি আবারও বলছি, মাংসটাকে অবশ্যই হাড় ছাড়া নিতে হবে। হাড় সহ কিন্তু মাংস ব্যবহার করবেন না, আর অবশ্যই এগুলোকে চিকেন দিয়েই করতে হবে। অবশ্যই মুরগির মাংস নিতে হবে। সব থেকে ভালো হয় মুরগির বুকের মাংস ব্যবহার করলে। এর কারণ হচ্ছে মুরগির বুকের মাংসগুলো কিন্তু খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। আর সবচেয়ে ভালো হয় মাংসটা যদি ব্রয়লার মুরগি দিয়ে করেন তাহলে, কেননা ব্রয়লার মুরগি খুব সহজেই সিদ্ধ হয়ে যায় দেশি মুরগি বা পাকিস্তানি মুরগির তুলনায়। আমি কিন্তু ভিডিওতে পুরো ডিটেইল বলে দিচ্ছি, তারপরেও যদি আপনাদের বুঝতে সমস্যা হয় লিখে জানাতে পারেন কমেন্টে। আর এই চিকেন পপকর্ন রাখতে পারেন ইফতারের টেবিলে অথবা বিকেলের নাস্তায়, অথবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। বাচ্চারা কিন্তু এই চিকেন পপকর্ন অনেক পছন্দ করে। আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে। মাংসগুলোকে শুকনো উপকরণের সাথে একটু চেপে চেপে মাখিয়ে নেবেন, যেন শুকনো উপকরণগুলো মাংসের সাথে খুব ভালোভাবে মিশে যায়। এখানে বাটিতে আমি সামান্য কিছু পানি নিয়ে নিয়েছি। এইবার বেসন, ময়দা এবং কর্নফ্লাওয়ার দেওয়া যে কোটিং করা মাংসগুলো আছে সেগুলোকে এই পানিতে চুবাবো এবং আবারও একটি করে কোটিং দিয়ে দেব। মোট এই মাংসটাকে 2টা করে কোটিং দিতে হবে। দেখুন আমি ভিডিওতে কিভাবে করছি। আমি প্রত্যেকটা মাংসগুলোকেই এভাবে প্রথম কোটিং করার পরে সেকেন্ড কোটিং করে নিব। দেখুন সবগুলো মাংসকে আমি 2টি করে কোটিং দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে বেশ কিছু তেল আমি গরম করে নিয়েছি। এবার আমি একটি একটি করে চিকেন পপকর্ন আমি তেলের মধ্যে ছেড়ে দিব। চিকেন পপকর্নগুলোকে মিডিয়াম হিটে রেখে মুচমুচে করে ভেজে নিতে হবে। এই চিকেন পপকর্নগুলো দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অসাধারণ হয়। চিকেন পপকর্নগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আমার চিকেন পপকর্নগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেন পপকর্নগুলোকে তুলে নিচ্ছি। খুবই সহজ একটি রেসিপি, খুব সহজ পদ্ধতিতে দেখিয়ে দিলাম। তবে আর বাইরে থেকে কেন, ঘরেই তৈরি করে ফেলুন মজাদার চিকেন পপকর্ন, আর ঘরের ছোট্ট ক্ষুদে সদস্যদের মন জয় করে ফেলুন।
দেখুন মাশাআল্লাহ, চিকেন পপকর্নগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আশা করছি ভালো লেগেছে আজকের রেসিপিটি। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।